আজকে আমরা ফ্রিকশনের সেকেন্ড লেকচার করতে চলেছি, যেটা ক্লাস 8-এর তুমি সেকেন্ড লেকচার ভাবতে পারো ফ্রিকশনের বা ঘর্ষণের। তো আজকে আমরা ডিসকাস করতে চলেছি ঘর্ষণ কি কি বিষয়ের উপর নির্ভরশীল, ঘর্ষণ ভূমি বা তলের প্রকৃতির উপরে কিভাবে নির্ভরশীল, ঘর্ষণ তলের ক্ষেত্রফলের উপরে যে নির্ভরশীল নয় সে সম্পর্কে আমরা ডায়াগ্রামের সহিত দেখতে চলেছি। এবং স্থিত ঘর্ষণ ও চলঘর্ষণের ক্ষেত্রে দুটি কোএফিসিয়েন্ট অফ ফ্রিকশন সৃষ্টি হয়ে থাকে। স্থিত ঘর্ষণের ক্ষেত্রে কোএফিসিয়েন্ট অফ স্ট্যাটিক ফ্রিকশন, চলঘর্ষণের ক্ষেত্রে কোএফিসিয়েন্ট অফ কাইনেটিক ফ্রিকশন। তো এই কনস্ট্যান্টগুলি, এই কোএফিসিয়েন্ট অফ স্ট্যাটিক ফ্রিকশন বা কোএফিসিয়েন্ট অফ কাইনেটিক ফ্রিকশন, এরা ঘর্ষণ বলের সহিত এবং লম্ব বলের ইংরেজি হচ্ছে কি নর্মাল ফোর্স, এদের সাথে কিভাবে সম্পর্কযুক্ত এবং এরা তলের প্রকৃতির উপর যে নির্ভরশীল সেটাও আমরা দেখতে চলেছি। তো আমরা প্রথমে আগে গত লেকচারে যেটা আমরা পড়েছি সেটা একবার আমরা রিক্যাপ করে নিই, তারপরে আমরা আজকের টপিকসে আমরা পড়ব। তো আজকের টপিকস আমি কিনেছি, প্রথমে ঘর্ষণ বল কি কি বিষয়ের উপর নির্ভর করে, ঘর্ষণ বল ক্ষেত্রফলের উপর নির্ভরশীল নয় ব্যাখ্যা করো, স্থিত ঘর্ষণ ও চলঘর্ষণের মধ্যে কোনটির মান সর্বদা স্থির হয় এবং কেন, 4 নম্বর ঘর্ষণ বল স্পর্শতলের প্রকৃতির উপর নির্ভরশীল ব্যাখ্যা করো, স্থিত ঘর্ষণ গুণাঙ্ক চলঘর্ষণ গুণাঙ্ক। হ্যাঁ, কোনটা আগে বা কোনটা পরে আসবে সেটা আমি পড়ানোর মধ্যে আমি বলতে পারবো না যে কোনটা আগে পরে, কিন্তু এই 5টা টপিকসের মধ্যে আমরা পড়বো। তো একটু রিক্যাপ করে নেওয়া যাক। কি রিক্যাপ? দেখো রিক্যাপ অংশটা দেখো। তো প্রথম আমরা যেটা পড়েছি, প্রথমে ঘর্ষণ বুঝেছি, 2 নম্বর আমরা দেখেছি কি না স্থিত ঘর্ষণ, 3 নম্বর আমরা কি দেখেছি চলঘর্ষণ। তো স্থিত ঘর্ষণের ক্ষেত্রে কি না নো মোশন। তো ফোর্সের সাথে যেমন যেমন আমি ফোর্স প্রয়োগ করেছি তেমন করে ফোর্স ইকুয়ালস টু স্ট্যাটিক ফ্রিকশন ফোর্স, মানে যেমন করে আমি ফোর্স প্রয়োগ করছি তেমন করে স্থিত ঘর্ষণ বল অ্যাডজাস্ট করে নিয়েছিল। তার মানে কি স্থিত ঘর্ষণ বলকে আমরা কি করেছিলাম অ্যাডজাস্টেবল ফোর্স। চলঘর্ষণে কি রেখেছিলাম না চলঘর্ষণ। তো স্থিত ঘর্ষণ কি অ্যাডজাস্টেবল ফোর্স, মানে হচ্ছে কি তার মানে আমরা বলতে পারি অথবা বলতে পারি ভেরিয়েবল ফোর্স, মানে যেমন করে আমরা বল প্রয়োগ করেছিলাম তেমন করে স্থিত ঘর্ষণে কি হয়েছিল বৃদ্ধি পেতেছিল, না বৃদ্ধি পেতেছিল। তো যখনই অবজেক্টটা মোশনে চলে গেল তার মানে চলঘর্ষণ প্রয়োগ করা শুরু করে দিল, তখন চলঘর্ষণ কি হয়ে গেল একটা ধ্রুবক হয়ে গেল, একটা কনস্ট্যান্ট হয়ে গেল, কনস্ট্যান্ট হয়ে গেল। চলঘর্ষণের মান অপরিবর্তিত হলো, কিন্তু অপরিবর্তিত হলো তো বটে, কিন্তু এই চলঘর্ষণের মান স্থিত ঘর্ষণের সর্বোচ্চ মানের তুলনায় কি হবে কম হবে, উপরন্তু ধ্রুবক। তার মানে একটা বস্তুর উপরে আমি বল প্রয়োগ করেছিলাম 10 নিউটন, তো পেছন দিকে প্রযুক্ত হলো 10 নিউটন। একটা বস্তুর উপর 12 নিউটন বল প্রয়োগ করলাম, তো পেছনের দিকে হলো 12 নিউটন। ক্লিয়ার? সামনের দিকে আমি বল প্রয়োগ করেছি 12 নিউটন, তো পেছনের দিকেও 12 নিউটন। তার মানে এদের ক্ষেত্রে কি হচ্ছে স্ট্যাটিক ফ্রিকশন লাগতে আছে, পেছনের দিকে যে ঘর্ষণ বলটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্যাটিক ফ্রিকশন। একটা প্লেনের উপর আমি 13 নিউটন বল প্রয়োগ করলাম, পেছন দিকেও 13 নিউটন প্রযুক্ত হলো, তার মানে স্ট্যাটিক ফ্রিকশন। একটা বস্তুর উপর আমি 14 নিউটন বল প্রয়োগ করলাম, বস্তুটা মোশন হলো, তো পেছনের দিকে কি হবে চলঘর্ষণ হবে। তো এই চলঘর্ষণের মানটা স্থিত ঘর্ষণের এটা ছিল কি সর্বোচ্চ মান, এটা ছিল সর্বোচ্চ স্থিত ঘর্ষণের মান। তো সর্বোচ্চ স্থিত ঘর্ষণের মানের তুলনায় চলঘর্ষণের মানটা কি হবে ডেফিনেটলি কম হবে। মানলাম আমি হয়তো 11 নিউটন হয়ে গেল, ডেফিনেটলি কম হবে। এবং তারপরেও যদি আমি বস্তুর উপরে প্রযুক্ত বলের মান যদি আমি বাড়াতেও থাকি না কেন, তো চলঘর্ষণ বলের মানটা পেছনের দিকে যে ফ্রিকশন ফোর্স 11 নিউটনই থেকে যাবে। এই যে কাইনেটিক ফ্রিকশন ফোর্সটা 11 নিউটন থেকে যাবে। আমি সামনের দিকে আমি 30 নিউটন বল প্রয়োগ করে দিলাম, তাও পেছনের দিকে কাইনেটিক ফ্রিকশন ফোর্স কত হয়ে যাবে
11 নিউটনে থেকে যাবে। যে কাইনেটিক ফ্রিকশন ফোর্স সর্বদা কি হয়ে যায়, কনস্ট্যান্ট হয়ে যায়। এর যদি আমরা একটা লেখচিত্র দেখতে চাই, যদি আমরা উপরের ক্লাসে গিয়ে আমরা পড়বো, কিন্তু আমরা বেসিক ফিজিক্স যেহেতু পড়তে চলেছি, তাও আমি একটু হায়ার লেভেল আমি বলতে চাই, শোনো। তো আমি কি করতে আছি না, এদিকে আমি বলের মান বাড়াতে থাকবো। ক্লিয়ার হয়েছে? তো তো এদিকে আমি নিলাম ঘর্ষণ বল, আর এদিকে আমি নিলাম প্রযুক্ত বল। প্রযুক্ত বল, প্রযুক্ত বল বোঝার চেষ্টা করতে। ধরো এটা ছিল 5 নিউটন, ধরো এটা 5 নিউটন, এটা হচ্ছে 10 নিউটন, এটা হচ্ছে এটা কত ধরলাম 14 নিউটন, এটা ধরলাম 15, তারপরে ধরলাম 15 নিউটন, তারপরে ধরলাম 20 নিউটন, তারপরে ধরলাম 30 নিউটন। তো এদিকে আমি দেখলাম কত, এটা 5, এটা 5 নিউটন, এটা হচ্ছে কত 10 নিউটন, এটা হচ্ছে কত 11 নিউটন, 12 নিউটন, 13 নিউটন, 14 নিউটন, বোঝা গেছে? 15 নিউটন, 16 নিউটন। তো এটা হলো কত 15 নিউটন। ক্লিয়ার হচ্ছে? তো স্ট্যাটিক ফ্রিকশনের ক্ষেত্রে আমরা কি দেখবো, যখনই আমি বল প্রয়োগ করেছি তেমন তেমন করে স্ট্যাটিক ফ্রিকশন নিজেকে অ্যাডজাস্ট করতে আছে। যখনই আমি 10 নিউটন বল প্রয়োগ করেছি তখন কি দেখা গেছে, স্ট্যাটিক ফ্রিকশন 10 নিউটন বল প্রয়োগ করেছে। তো প্রত্যেকটা আমরা এক একটা করে বিন্দুর স্থানাঙ্ক পেতে আছি। এটা হচ্ছে প্রযুক্ত বল আর ঘর্ষণ বলের একটা কোঅর্ডিনেট, এটা হচ্ছে প্রযুক্ত বল আর ঘর্ষণ বলের একটা স্থানাঙ্ক। যখন আমি 11 নিউটন বল প্রয়োগ করলাম, এখানে ধরো 11, 12, 13, 14 এমনি করে আছে, যখন আমি 11 নিউটন বল প্রয়োগ করেছি তখনও কি দেখা গেছে, সে 11 নিউটন স্ট্যাটিক ফ্রিকশন প্রয়োগ করেছি। যখন আমি 12 নিউটন বল প্রয়োগ করেছি, যখন আমি 12 নিউটন বল প্রয়োগ করেছি তখন কি দেখা গেছে, সে 12 নিউটন বল প্রয়োগ করেছে। যখন আমি 13 নিউটন বল প্রয়োগ করেছি তখন কি দেখা গেল, সে 13 নিউটন বল প্রয়োগ করেছে। যখন আমি 13 নিউটন বল প্রয়োগ করেছি সেও সেম 13 নিউটন বল প্রয়োগ করেছে। তখনও তাহলে আমরা কি বলতে পারছি, না স্ট্যাটিক ফ্রিকশনই চলতে আছে। ক্লিয়ার হচ্ছে? যখন আমি 14 নিউটন বল প্রয়োগ করেছি তখন কিন্তু কত হয়ে গেছে, 11 নিউটন। যখন আমি 14 নিউটন বল প্রয়োগ করতে আছি তখন কত হয়ে গেছে, না তখন হয়ে গেছে কিন্তু 11। তাহলে 10, 11 এইখানটায়। তো এইখানটায় কোঅর্ডিনেটটা আসবে, স্থানাঙ্কটা আসবে। তাহলে ধীরে ধীরে আমরা কি দেখতে পেলাম, যদি আমরা এটাকে ড্র করি তাহলে ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমি কি, না ওই গ্রাফটা ক্রমশ কমতে আছে। যখন আমি 15 নিউটন বল প্রয়োগ করেছি তো 15 নিউটন বল প্রয়োগ করতেও 11 নিউটন। যখন আমি 30 নিউটন বল প্রয়োগ করেছি তখনও আমি দেখতে পাচ্ছি কত, না 11 নিউটন। যখন আমি 30 নিউটন বল প্রয়োগ করেছি তখন আমি দেখতে পেলাম কি 11 নিউটন। তার মানে কি, না স্থিতঘর্ষণ ক্রমশ কি হতে ছিল, অ্যাডজাস্ট করতে ছিল। তো যখন স্থিতঘর্ষণের থেকে বেশি পরিমাণে বল প্রযুক্ত হলো তখন কি দেখলাম, ওই ঘর্ষণ বলের মানটা হঠাৎ করে কমে গেছে এবং একটা ধ্রুবক ঘর্ষণ বলের মান সৃষ্টি করেছে, যেটাকে আমরা কি বললাম, চল ঘর্ষণ। সর্বদা দেখো 11 নিউটন, 11 নিউটন, এর থেকে বেশি বল প্রয়োগ করলেও সেম আমরা 11 নিউটনই পাবো। তাহলে এইখানে যে ঘর্ষণ বলটা প্রযুক্ত হচ্ছে এটা হচ্ছে চল ঘর্ষণ বল, আর এই ক্ষেত্রে যে বলটা আমরা পাচ্ছিলাম এটা হচ্ছে স্থিত ঘর্ষণ। ক্লিয়ার? তো চল ঘর্ষণ বল আমরা কেমন দেখলাম, চল ঘর্ষণ বল আমরা দেখলাম ধ্রুবক মানের হয়ে থাকে। চল ঘর্ষণ বল ধ্রুবক মানের হয়। আর স্থিত ঘর্ষণ বল কেমন হয়ে থাকে, না ভেরিয়েবল, অ্যাডজাস্টেবল, যেভাবে খুশি বলতে পারো, ভেরিয়েবল। ক্লিয়ার? স্থিত ঘর্ষণ কেমন হয়ে থাকে, না ভেরিয়েবল ফোর্স হয়ে থাকে। ক্লিয়ার? তো আমরা সর্বদা তাহলে কি বলবো, স্থিত ঘর্ষণ বলের মানের তুলনায় ডেফিনেটলি স্থিত ঘর্ষণের ম্যাক্সিমাম বলের তুলনায় চল ঘর্ষণ বলের মান কি হবে, কম হবে। ক্লিয়ার হচ্ছে? তো আমাদের এখানে একটা ছিল কোশ্চেন যে স্থিত ঘর্ষণ ও চল ঘর্ষণের মধ্যে কোনটির মান সর্বদা বেশি হয় এবং কেন। যদি আমরা দেখি যে 3 নম্বর কোশ্চেন, কোশ্চেন 3 এর অ্যান্সারটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা কি দেখবো, না কোশ্চেন 3 এর অ্যান্সার দেখো যে স্থিত ঘর্ষণের সর্বোচ্চ সর্বোচ্চ মানের তুলনায়, সর্বোচ্চ মানের তুলনায় চল ঘর্ষণ বলের মান সর্বদা কম হয়, সর্বদা কম হয়। ক্লিয়ার? কিন্তু যখন তুমি আবার এটা ভাববে না যে যখন তুমি 10 নিউটন বল প্রয়োগ করেছিলে তখন তো 11 নিউটন, যে সর্বদা যে স্থিত ঘর্ষণ বলের মান যে চল ঘর্ষণের তুলনায় বেশি হতে থাকবে তা কিন্তু নয়। আমি একটা কন্ডিশন দিয়েছি যে সর্বোচ্চ স্থিত ঘর্ষণের মান, স্থিত ঘর্ষণের সর্বোচ্চ মানের তুলনায় চল ঘর্ষণ বলের মান সর্বদা কম হতে থাকে। এতটুকু ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে কেন হয়, কেন হয় না, হওয়ার কারণ হচ্ছে কি, এই যে কেন হয় এর কারণটা হচ্ছে কি, না এর কারণ হচ্ছে কি, নাম্বার 1 একটা হচ্ছে কি ক্ষেত্রফল, একটা হচ্ছে কি ক্ষেত্রফল।
কোন ক্ষেত্রফল? না, ক্ষেত্রফলটা হচ্ছে তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল। 2 নম্বর হচ্ছে কি মসৃণতা, বা মসৃণতা বলতে পারো, বা বলতে পারো ভূমির বা তলের প্রকৃতি বলতে পারো, তলের প্রকৃতি বলতে পারো, মসৃণতা বা তলের প্রকৃতি। তো আমরা দুটো কোশ্চেন আমরা নিয়েছি, একটা হচ্ছে 2 নম্বর কোশ্চেন আর একটা হচ্ছে 4 নম্বর কোশ্চেন। ঘর্ষণ বল ক্ষেত্রফলের উপর নির্ভরশীল নয়, তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল এর উপরে নির্ভরশীল নয়। তার কি লিখলাম? ঘর্ষণ বল তলের ক্ষেত্রফলের উপর নির্ভরশীল, মসৃণতার উপর নির্ভরশীল হয়, আর তলের প্রকৃতি, তলের ক্ষেত্রফল লেখা হয়ে গেছে, সরি। কারণটা হবে কি মসৃণতা ও তলের প্রকৃতি, মসৃণতা ও তলের প্রকৃতি। ক্ষেত্রফলের উপর যে কতটা তল জুড়ে তার রয়েছে সেই ক্ষেত্রফলের উপর নির্ভরশীল নয়, সেই ক্ষেত্রফলের উপর নির্ভরশীল নয়। তাহলে স্থিত ঘর্ষণ সর্বদা কি দেখতে পেলাম? স্থিত ঘর্ষণ সর্বদা মসৃণতা, স্থিত ঘর্ষণ হোক চলা ঘর্ষণ, মসৃণতা ও তলের প্রকৃতির উপরে নির্ভরশীল হয়ে থাকে। ক্লিয়ার হচ্ছে? ক্লিয়ার হচ্ছে? তো এবারে দেখি চলো, যে ফার্স্ট আমি দেখবো যে ক্ষেত্রফলের উপর যে নির্ভরশীল নয় সেটা আমরা আগে চেক করি, যে ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভরশীল নয় আগে আমরা চেক করি। তো দেখা যাক একটা পরীক্ষার মাধ্যমে আমরা বুঝবো যে ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভরশীল নয়, ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভরশীল নয় আমরা একটা পরীক্ষার সাহায্যে দেখব। ক্লিয়ার? ক্ষেত্রফলের, তলের ক্ষেত্রফলের উপর নির্ভরশীল, নির্ভরশীল নয়, নয়, তার আমরা একটা পরীক্ষার সাহায্যে বোঝার চেষ্টা করব। কেমন করে বোঝার চেষ্টা করবো? সাপোজ ধরো এই একটা, সাপোজ ধরো এই একটা আমাদের টেবিল রয়েছে, এই একটা আমাদের টেবিল রয়েছে, এই টেবিলের উপরে ধরো একটা বস্তু রয়েছে, টেবিলের উপর ধরো একটা বস্তু রয়েছে, বস্তুটাকে আমি আঁকার চেষ্টা করছি যদিও। ক্লিয়ার? হয়েছে? তো নিচের অংশের তো তার একটা ক্ষেত্রফল রয়েছে, অবশ্যই রয়েছে, নিচের অংশের ক্ষেত্রফল তো রয়েছে। তো এবারে এই বস্তুটাকে আমি কি করলাম, এই বস্তুটার সাথে আমি একটা আংটা লাগালাম, যে আংটার সাহায্যে আমি একটা কি করলাম, একটা স্প্রিং যন্ত্র লাগালাম। কি লাগালাম? একটা স্প্রিং তোলা যন্ত্র। এটা হচ্ছে কি আমাদের স্প্রিং তোলা যন্ত্র। তো স্প্রিং তোলা যন্ত্র লাগাতে আমি কি দেখবো, যখনই আমি এই বস্তুটাকে টানতে আছি এইদিকে আমি ধরো মোশন করালাম, মোশন করাতে চেষ্টা করছি, তো যখনই আমি টানতে আছি স্থির ছিল, আমি মোশন করানোর চেষ্টা করছি, তখন আমি দেখব যে আমাদের ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম মোশন আমি এখনো করাতে পারিনি, নো মোশন অবস্থায় রয়েছে। তো যখনই আমি ম্যাক্সিমাম ফোর্স, ফোর্স অ্যাপ্লাই করব, যখন আমি ম্যাক্সিমাম ফোর্স আমি অ্যাপ্লাই করব, তখন এইখানটা আমি কত রিডিং দেখলাম? সাপোজ ধরো 30 নিউটন রিডিং দেখলাম। ক্লিয়ার? তো এবারে আমি কি করলাম, তো এটা একটা টেবিল ছিল, এটা একটা ফার্স্ট টেবিল। এই টেবিলটা কেমন ধরনের টেবিল? না, এই টেবিলটা ধরো একটা কাঠের টেবিল, কাঠের, কাঠের টেবিল। ক্লিয়ার? তো এবারে সেম টেবিলের উপরে আমি কি করলাম, সেম টেবিলের উপর আমি ওই বস্তুটাকেই রাখলাম, সেম টেবিলের উপরে আমি ওই বস্তুটাকেই রাখলাম। তো এবারে আমি কি করেছি, বস্তুটাকে দাঁড় করিয়ে দিয়েছি, বস্তুটাকে আমি কি করেছি না এইভাবে দাঁড় করিয়ে দিয়েছি। বস্তুটাকে দাঁড় করাতে আমি কি দেখতে পাচ্ছি, বস্তুটাকে দাঁড় করাতে আমি কি দেখলাম না, বস্তুটাকে দাঁড় করাতে দেখো যে নিচের অংশের ক্ষেত্রফল আগের তুলনায় কম হয়ে গেছে, নিচের অংশের ক্ষেত্রফলটা আগের তুলনায় কি হয়ে গেছে? কম হয়েছে। তাহলে এই অংশের ক্ষেত্রফলটা কি হচ্ছে? কম হয়েছে। তো এবারে আমি সেই আংটার সাথে আমি কি করেছি না, স্প্রিং তোলা যন্ত্র লাগিয়েছি, দিয়ে এবারে আমি কি করতে আছি, একে টানতে আছি, বল প্রয়োগ করছি এদিকে। তো এখন আমি দেখলাম যে ম্যাক্সিমাম কি পরিমাণ বল প্রয়োগ করতে হচ্ছে, যে একে এখনো পর্যন্ত নো মোশন অবস্থায় রয়েছে, কোনো মোশনই হয়নি। তো ম্যাক্সিমাম কি পরিমাণ, ম্যাক্সিমাম ফোর্স আমাকে চেক করতে হবে। তো ম্যাক্স যে আগে যা ছিল, আগে কত ছিল? 30 নিউটন, এখনো দেখতে পাচ্ছি 30 নিউটন বল প্রযুক্ত হচ্ছে। তাহলে বস্তুটা সেম আছে, টেবিলটা সেম আছে, এখন বস্তুটা আগে শোয়ানো অবস্থায় ছিল, এখন খাড়া অবস্থায় রয়েছে, তার সত্ত্বেও আমি 30 নিউটন কেন দেখতে পেলাম না? তার মানে আমি বুঝতেই পারছি যে এই তল, যে আগের তুলনায় এখন তলের ক্ষেত্রফলের পরিমাণও কমে গেছে, কিন্তু এই ক্ষেত্রে ম্যাক্সিমাম ফোর্স তো কমে যাওয়ার কথা, কিন্তু এক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ফোর্স আমরা কম দেখতে পেলাম না, সেম দেখতে পেলাম।
তো তখনই আমি কনক্লুশন কি পেলাম, কনক্লুশন কি দেখতে পেলাম, যে ক্ষেত্রফলের উপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়। নেক্সট আমরা কি দেখব, যে তলের প্রকৃতির উপরে কিভাবে নির্ভরশীল হয়, তলের প্রকৃতির উপর কিভাবে নির্ভরশীল হয়। নেক্সট আমরা দেখতে চলেছি তলের প্রকৃতির উপর, প্রকৃতি বলতে পারি বা নির্ভরশীলতা, তলের প্রকৃতির উপর নির্ভরশীলতা। তো আমি কি করলাম না, এবারে আমি একটা কি নিলাম, একটা কাঠের টেবিল নিলাম, একটা এটা কি ধরনের টেবিল না, কাঠের টেবিল। আরেকটা আমি টেবিল নিলাম, ধরো আরেকটা আমি নিলাম কাঁচের টেবিল নিলাম। কি ধরনের টেবিল নিলাম না, কাঁচের টেবিল। ক্লিয়ার হচ্ছে, একটা কাঠের টেবিল নিলাম আর একটা কাঁচের টেবিল নিলাম। তো দুটো টেবিলের উপরে আমি সেম দুটো বস্তুকে আমি কি করলাম, রেখে দিলাম, সেম বস্তু, কোনো উল্টো পাল্টা বস্তু নয়, সেম বস্তু আমি রেখে দিলাম, সেম বস্তু। তাহলে তারা নিচের তলে একই ক্ষেত্রফল জুড়ে থাকবে। তো কাঠের টেবিলের উপরে যে বস্তুটাকে রেখেছি সেই বস্তুটার উপরে এবার আমি কি করলাম, আংটার সাহায্যে একটা স্প্রিং তোলা যন্ত্র লাগালাম, দিয়ে কি করলাম না, বল প্রয়োগ করা শুরু করলাম। তখন আমি এই স্প্রিং তোলা যন্ত্রে আমি কি দেখলাম, রিডিং দেখলাম। তখন আমি রিডিং পেলাম ধরো 29 নিউটন। এবারে ওই বস্তুটাকে আমি কি করলাম, কাঁচের টেবিলের উপরে রাখলাম, সেম বস্তুটাকে আমি কি করলাম না, কাঁচের টেবিলের উপরে রেখেছি। ক্লিয়ার হচ্ছে, সেম বস্তুটাকে আমি কোথায় রেখেছি না, কাঁচের টেবিলের উপরে রেখেছি। তাহলে একই পরিমাণ ক্ষেত্রফল জুড়ে রয়েছে। এবারে আমরা কি দেখলাম না, স্প্রিং তোলা যন্ত্রের আংটার সাহায্যে স্প্রিং তোলা যন্ত্রকে আটকালাম, দিয়ে এবারে বল প্রয়োগ করা শুরু করলাম। না বল প্রয়োগ করতে আমি কত দেখলাম না, এখানে আমি ধরো 26 নিউটন বল প্রয়োগ করতে আমি স্প্রিং তোলা যন্ত্রে কত রিডিং দেখলাম, 26 নিউটন। তো আমাদের বস্তু তো সেম ছিল, একই পরিমাণ ক্ষেত্রফলও জুড়ে ছিল, সবকিছু তো ঠিকঠাক ছিল, বস্তুর ওজন তো সেম আছে, তার মানে ওজন এখানে যাই হবে এখানেও ওজন তাই। কিন্তু তা সত্ত্বেও উপরিতলের ক্ষেত্রফল সেটাও তো সেম ছিল, কিন্তু এটা ছিল কাঠের টেবিল, এটা ছিল কাঁচের টেবিল। তো কাঁচের টেবিলের তুলনায় বেশি পরিমাণে অমসৃণ, সেই জন্য এখানে আমরা কি দেখতে পেরেছি না, এর বিরুদ্ধমুখী যে বলটা, আমরা একে মোশন করানোর চেষ্টা করেছি। তো আমি মোশন করাতে এখানে আমরা কি দেখতে পেলাম, এটা আমরা কি দেখতে পাচ্ছি না, ম্যাক্সিমাম ফোর্স দেখতে পেলাম। যে কত দেখতে পেলাম, 29 জন। মোশন আমরা করাতে পারিনি, তখন পর্যন্ত আমরা মোশন করাতে পারিনি, কিন্তু আমি তখন পর্যন্ত চেক করতে পারছি কি না, এখানে কত পরিমাণে আমি বল প্রয়োগ করেছি না, 29 নিউটন বল প্রয়োগ করা হয়ে গেছে। তারপরে যখন আমি বল প্রয়োগ করছি তখন কেসে মোশন হলো। তার মানে এখানটাতে যে ঘর্ষণ বল ক্রিয়া করছে সেই ঘর্ষণ বলটা, উপরন্তু কাঠের টেবিলের ঘর্ষণ বলের তুলনায় বেশি। এখানেও তো আমি ম্যাক্সিমাম ফোর্স আমি চেক করেছি, কিন্তু এখানেও তো ঘর্ষণ বল তার বিরুদ্ধমুখী ঘর্ষণ বলটা ক্রিয়া করেছে। তো কাঠের টেবিলের ঘর্ষণ বল কাঁচের টেবিলের ঘর্ষণ বলের তুলনায় বেশি। এদিকেও আমরা কি দেখতে পাচ্ছি, স্ট্যাটিক ফ্রিকশন ফোর্স, এদিকে আমি স্ট্যাটিক ফ্রিকশন ফোর্স, কিন্তু এগুলো হচ্ছে কি ম্যাক্সিমাম, তখনও পর্যন্ত কিন্তু মোশন হয়নি। তাহলে আমরা কি দেখতে পেলাম, যে কাঠের টেবিলের মসৃণতার উপর আর কাঁচের মসৃণতার উপরে। তো কাঠের টেবিলের তুলনায় বেশি অমসৃণ হওয়ার জন্য কাঠের টেবিলে ঘর্ষণ বল তুলনামূলকভাবে বেশি হয়েছে। তো প্রকৃতি আমরা কি বলতে পারবো, তা প্রকৃতি দেখতে পেলাম মসৃণতার উপরে, এটার কনক্লুশন যদি আমরা বলতে চাই, মসৃণতার উপর ঘর্ষণ বল নির্ভরশীল। বোঝাতে পেরেছি, যত বেশি মসৃণ হবে তত ঘর্ষণ বল কম হবে, যত রাফ হতে থাকবে তত ঘর্ষণ বল বাড়বে। ক্লিয়ার? তো স্ট্যাটিক ফ্রিকশন কি হতে থাকে, অ্যাডজাস্ট করতে কানেক্টিভ যখনই হয়ে যাবে তখন একটা ম্যাক্সিমাম, একটা মানে কনস্ট্যান্ট ফ্রিকশন ফোর্স লাগতে থাকে। ক্লিয়ার হয়েছে, বোঝা গেছে। এরপরে আমরা কি বলছিলাম না, স্থিত ঘর্ষণ গুণাঙ্ক আর চল ঘর্ষণ গুণাঙ্ক, যে প্রত্যেকটা কাঠের টেবিলের ক্ষেত্রে এর মসৃণতা রয়েছে। তো প্রত্যেকটা টেবিলের একটা মসৃণতা রয়েছে, তো মসৃণতার একটা ধ্রুবক মান রয়ে থাকে, সেই ধ্রুবক মানটাকে আমরা কি বলে থাকি, স্থিত ঘর্ষণ গুণাঙ্ক। তো স্থিত ঘর্ষণ গুণাঙ্ক আমরা মান কি করে বার করব না, বার করার জন্য আমরা কি করে বার করব না, একটা বস্তু রয়েছে, এই বস্তুর উপরে ভূমি কি করছে, একটা লম্ব বল প্রদান করছে যেটা হচ্ছে এন, আর বস্তুর উপরে আমি বল প্রয়োগ করলাম,
যতক্ষণ পর্যন্ত বস্তুটা নো মোশন অবস্থায় রয়েছে সর্বোচ্চ বল প্রয়োগ করা হয়ে গেছে, যার ফলে সর্বোচ্চ আমরা বিরুদ্ধমুখী বাধা বল পেয়ে থাকবো। কি পাবো? স্ট্যাটিক ফ্রিকশন পেয়ে থাকবো। যে এই সর্বোচ্চ স্ট্যাটিক ফ্রিকশন, ম্যাক্সিমাম স্ট্যাটিক ফ্রিকশন। তো এই ম্যাক্সিমাম স্ট্যাটিক ফ্রিকশনটা কেমন হয়ে থাকে? না, এই ফ্রিকশন ফোর্স প্রপোর্শনাল টু এন, লম্ব প্রতিক্রিয়া বলের সাথে ঘর্ষণ বল কি হয়ে থাকে? সমানুপাতিক হয়ে থাকে। যেমন লম্ব প্রতিক্রিয়া বল যত বেশি, এই লম্ব বল যত বেশি হবে, এই ঘর্ষণ বল তত বাড়তে থাকবে। তাহলে আমি সর্বোচ্চ বল প্রদান করার পর যে সর্বোচ্চ বল প্রদান, আমি এন তো ধ্রুবক ওই বস্তুর ক্ষেত্রে, কিন্তু সর্বোচ্চ বল প্রদান করার পর যে আমরা ধ্রুবকটা পাবো, সমানুপাতিক চিহ্নকে ওঠাতে গেলে আমাকে একটা ধ্রুবক লাগাতে হয়। যে ধ্রুবকটাকে আমি ধরলাম, আমি কে ধরলাম ইন্টু এন। বোঝা গেছে? এটা বইতে ধরা হয় মিউ ধরা হয়, আমি তোমাদের বর্তমানে বোঝানোর জন্য আমি কে ধরেছি। তাহলে কে ইকুয়াল টু আমি কি বসাবো না, এফ বাই এন। তো ঘর্ষণ বল ডিভাইডেড বাই লম্ব প্রতিক্রিয়া বল থেকেই আমরা এই স্থিত ঘর্ষণ গুণাঙ্কের মান বার করব। তো স্থিত ঘর্ষণ গুণাঙ্কের মান আমাদের সাপ্লাই করা থাকবে যে কোনো তলের জন্য। স্থিত ঘর্ষণ গুণাঙ্কের মান বলো চল ঘর্ষণ গুণাঙ্কের মান কি করা থাকবে? সাপ্লাই করা থাকবে। তো ডেফিনেটলি স্থিত ঘর্ষণ গুণাঙ্কের মান চল ঘর্ষণ গুণাঙ্কের মানের তুলনায় বড় হয়ে থাকে। স্থিত ঘর্ষণ গুণাঙ্কের মান মান চল ঘর্ষণ গুণাঙ্কের মানের তুলনায় কি হয়ে থাকে? বড় হয়। ক্লিয়ার? তো একে যদি আমরা শর্টে যদি বলতে চাই, যে চল ঘর্ষণ গুণাঙ্ককে আমরা কি বলে থাকি? কাইনেটিক ফ্রিকশন। আর স্থিত ঘর্ষণ গুণাঙ্ককে আমরা স্ট্যাটিক ফ্রিকশন। তো স্থিত ঘর্ষণ গুণাঙ্কের মান চল ঘর্ষণ গুণাঙ্কের তুলনায় বড় হয়ে থাকে। তো কে ফর স্ট্যাটিক ফ্রিকশন গ্রেটার দেন অফ কে ফর কাইনেটিক ফ্রিকশন। এটাকে আমি স্মল কে নিলাম, কাইনেটিক ফ্রিকশন। তো ডেফিনেটলি বড় থেকে। এক্সাম্পল স্বরূপ যদি আমি দেখতে চাই, যে কে ফর স্ট্যাটিক ফ্রিকশন যদি 0.6 হয়ে থাকে, কে কোএফিসিয়েন্ট অফ কাইনেটিক ফ্রিকশন তার মান 0.4 হবে। ডেফিনেটলি কম হবে। ক্লিয়ার করতে পেরেছি? বোঝাতে পেরেছি না বোঝাতে পারিনি? এতটুকু ক্লিয়ার হচ্ছে? তো আজকের মতো এইটুকুই পর্যন্তই থাকলো।